সালামু আলাইকুম। আজকে আমরা বোট ট্যুর রিলেটেড কিছু ফ্রেজেস শিখব, যেগুলো আপনি যখন বোটে করে ঘুরতে যাবেন তখন হয়তো এই সেন্টেন্সগুলো মানুষ বেশি ব্যবহার করে। Var kan jag köpa biljetter till båtturen? Var kan jag köpa biljetter till båtturen? বোট ট্যুর মানে তো আমরা জানি, বোটে করে আমরা যখন ঘুরতে যাই, সফর বা ভ্রমণ যেটাই বলি। তো ভর মানে কোথায়, কান মানে পারা, ইয়গ মানে আমি। সো কোথায় আমি পারি কি করতে, শপা মানে কিনা। সো আমি কোথায় কিনতে পারি, বিলিয়েতের টিকিটস till båtturen, বোটে করে ঘোরার জন্য। Hur lång tid tar turen? এই ভ্রমণটা কতক্ষণ থাকবে, এই ট্যুরটা বা ভ্রমণটা কতক্ষণ। Hur lång tid tar turen? Hur lång tid tar turen? Vilka platser kommer vi att se under båtturen? Vilka platser kommer vi att se under båtturen? Vilka platser মানে কোন জায়গাগুলো, kommer vi att se, vi মানে আমরা, se মানে দেখা। সো কোন জায়গাগুলো আমরা দেখব কখন, under båtturen, বোটে করে ঘোরার সময় আমরা কোন জায়গাগুলো দেখব। Var är flytvästarna? Var är flytvästarna? Var är flytvästarna? লাইফ জ্যাকেটগুলো কোথায়। Vad är den bästa tiden på dagen för en båttur? Vad är den bästa tiden på dagen för en båttur? মানে আপনি যদি দিনে নৌকায় ঘুরতে যান, তো আপনি জানতে চাচ্ছেন যে দিনের কোন সময়টা গেলে সব থেকে ভালো হবে ঘুরতে। তখন আমরা বলবো vad är কি হয়, কখন হয়, দেন bästa tiden ও সব থেকে ভালো সময়, på dagen দিনের বেলায়, för en båttur বোটে করে ঘোরার জন্য। Hur många personer ryms på båten? Hur många personer ryms på båten? কতজন এই বোটে কতজন মানুষ ধরবে। রিমস মানে ফিট, ফিট মানে ধরা, জায়গা হওয়া। সো আপনি জানতে চাচ্ছেন এই বোটে কতজনের জায়গা হবে। সো হুর মঙ্গা মানে হাউ মেনি কতজন, পার্সনের ব্যক্তি, পিপল, রিমস ফিট হবে ধরবে, পো båten বোটের মধ্যে। Är det säkert att simma här? Är det säkert att simma här? Är det säkert att simma här? এখানে গোসল করাটা কি সেফ হবে। Vilken tid avgår båten? Vilken tid avgår båten? Vilken tid avgår båten? বোটটা কোন সময় ছাড়বে। Kan jag få en karta över rutten? Kan jag få আমি কি পেতে পারি, en karta একটি ম্যাপ, över rutten রুটটার। Kommer vi att se några djur under båtturen? Kommer vi att se আমরা কি দেখব, några djur কোনো অ্যানিমাল কোনো পশু পাখি, under båtturen বোটে করে ঘোরার সময়। Var är toaletterna ombord? Var är toaletterna ombord? বোটের মধ্যে, জাহাজের মধ্যে টয়লেটগুলো কোথায়।
är mat och dryck tillgängliga på båtturen? Är mat och dryck tillgängliga på båtturen? বোটে করে ঘোরার সময় খাবার এবং পানি কি থাকবে, অ্যাভেলেবল থাকবে? Vilka säkerhetsföreskrifter Vilka säkerhetsföreskrifter bör jag vara medveten om? Vilka säkerhetsföreskrifter bör jag vara medveten om? কোন কোন সেফটি রেগুলেশন নিয়মগুলো আর কি আমার জানা উচিত? Hur klär jag mig bäst för båtturen? Hur klär jag mig bäst för båtturen? আপনি তো নৌকা ঘুরতে যাবেন, তো আপনি জানতে চাচ্ছেন যে কোন ধরনের জামা কাপড় পরা ভালো হবে। তো আপনি বলবেন কিভাবে? Hur klär jag mig bäst för båtturen? Hur klär jag mig bäst för båtturen? বোটে করে ঘোরার জন্য কোন জামা কাপড়গুলো, কোন ড্রেসটা আমার জন্য ভালো হবে? Får jag fiska från båten? Får jag fiska från båten? আমি কি বোট থেকে মাছ ধরতে পারি? এটা কি অ্যালাউড? আমি আরেকবার বলে যাই। Var kan jag köpa biljetter till båtturen? Var kan jag köpa biljetter till båtturen? আমি কোথায় টিকিট কিনতে পারি বোটে করে ঘোরার জন্য? Hur lång tid tar turen? Hur lång tid tar turen? এই ভ্রমণটা কতক্ষণ, ঘোরাটা কতক্ষণ? এখানে একটু খেয়াল করবেন, এটাও কিন্তু টি দিয়ে শুরু, এটাও টি দিয়ে শুরু, TARTUREN, কিন্তু এটার উচ্চারণটা অনেকটা আমরা বাংলায় থ যেভাবে বলি, ওই থাকার ওই থ, বাট এইটারটা নর্মাল টর মতো হবে, তুরেন, তরসুকা তু যেটা, সেখানে হবে থর, এখানে হবে তুরেন, এরকম। Vilka platser kommer vi att se under båtturen? Vilka platser kommer vi att se under båtturen? আমরা কোন জায়গাগুলো দেখব বোটে করে ঘোরার সময়? Var är flytvästarna? Var är flytvästarna? লাইফ জ্যাকেটগুলো কোথায়? Vad är den bästa tiden på dagen för en båttur? Vad är den bästa tiden på dagen för en båttur? দিনের কোন সময়টা সব থেকে বেশি ভালো বোটে করে ঘোরার জন্য? আরও অনেকগুলো আছে নিচে, তো আপনারা প্র্যাকটিস করতে থাকুন। পরের ভিডিওতে আমরা আবার নতুন একটা টপিক নিয়ে শিখব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।